আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আউটল্যান্ডার বেল বডি এই সুইচ কোনোটা দুই তারে থাকে, কোনোটা এক তারে থাকে। তো এর সমস্যা হয় কি, দুই তারেরটা আউটল্যান্ডারের আপনি অনেক টাইম গিয়ারে দিলে গিয়ার ভাইব্রেশন করে এবং কোডও দেয়া থাকে, আপনার চেক বাতি জ্বলে থাকে। তো যার কারণে আমরা স্ক্যান করে দেখলাম যে এটা প্রেসার সুইচের একটা লাইন বেশি দেখায়। তো চেক করে পেলাম যে এটা একটা প্রেসার সুইচের থাকবে। পরে লাগালাম, ঠিক হলো। এটার জন্য আমরা ভিডিও করে আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করা। তো যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন। আমি হাইব্রিড নন হাইব্রিড যে কোনো গাড়ির কাজ করি, গিয়ার বক্স রিপেয়ারিং করি, ইঞ্জিন ওভারলিং, সব ধরনের কাজ, ইলেকট্রিক কাজ আমি করি। আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিন। তো আমি বেল বডিটার প্রত্যেকটা ইয়েই দেখাইতেছি। দেখেন যে একটা সুইচ আছে, ওটার পাশেরটাতে একটা নাই। আমার